আমার দরকার আছে আমি একটু বড় সাইজে একটা দিয়ে আমি তো দুইটার কাজ করতে যাচ্ছি, হ্যাঁ 2 বাথরুমে একটা দিয়ে লাইন দেবো, তারা কিন্তু আপনি 60 লিটারটা কিন্তু আপনারা নিতে পারেন। ওয়াট একই হবে, 2000 ওয়াটের হয়ে থাকে এগুলো কিন্তু আপনার 100% আপনার কপার হবে এবং এটা কিন্তু অটো সেন্সর সহ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের হোলসেল জোনের নতুন আরও একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম হিউজ পরিমাণ কিছু গিজারের কালেকশন, যেগুলোতে পানি গরম রাখা হয়। এগুলোতে কিন্তু আপনারা 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত পানি গরম রাখতে পারবেন অনায়াসে। এখানে বিভিন্ন ধরনের গিজারের কালেকশন রয়েছে, আর আজকে আমাদেরকে এই গিজারগুলো সম্পর্কে বিস্তারিত বলবেন কাউসার ভাই। তো চলুন আমরা তার কাছ থেকে এই গিজারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে আমরা কিছু গিজারের কালেকশন দেখাবো, আর তাদের উদ্দেশ্যে এই গিজারগুলো সম্পর্কে মানে বিস্তারিত বলবেন, এগুলো তারা কিভাবে আপনাদের কাছ থেকে নিতে পারবে আর ডিটেইলস আমাদেরকে একটু জানাবেন। অবশ্যই ভাই, অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করেছেন, জানাইছেন যে আমাদেরকে সামনে কিন্তু শীত আছে, শীতের জন্য যে আপডেট কি কি দরকার আছে, কি কি মাল আপনাদের কাছে আসছে, এরকম কিছু মালের আমাদের কিন্তু ভিডিও দিন। আজকে কিন্তু আপনাদের তারই ধারাবাহিকতা গিজারের দেখাবো, আর যেগুলো হবে আপনার মিয়াকো ব্র্যান্ডের, আর সাইডে আপনার অন্য ব্র্যান্ডও আছে, আজকে কিন্তু সবগুলোই দেখিয়ে দেবো। আর আসলে মূলত আমরা কাজের কথা আছে, গিজারটা আসলে মানুষ কেন কিনে, কিসের জন্য দরকার হয়? গিজারটা দরকার কিন্তু গরম পানির জন্য। আর সামনে কিন্তু আমাদের শীতকাল, গরম পানি কিন্তু দরকার হবে। বাসায় কিন্তু ছোটো ছোটো বাচ্চারা থাকে, মুরব্বীরা থাকে, অথবা আমাদেরই কিন্তু শীতে কিন্তু কাবু করে। সবার সামনে কিন্তু আপনার বাহাদুরি আছে, কিন্তু শীতের সামনে কিন্তু কোনো বাহাদুরি নেই। হ্যাঁ, এই জন্য কিন্তু আপনার কিন্তু গিজার অবশ্যই দরকার। গিজার কিন্তু আপনার কিন্তু গরম পানি দেবে। আর এই গিজারগুলো দেখাবো আজকে আপনার, এগুলো কিন্তু আপনার 100% আপনার কপার হবে এবং এটা কিন্তু অটো সেন্সর সহ হবে। যে আপনি বাসা থেকে চলে গেছেন এক জায়গা থেকে আরেক জায়গায়, 5 দিন 7 দিন থাকবেন না, আপনি মনে নাই যে লাইনটা অফ করতে, এটা কিন্তু আপনার অটোমেটিকলি আপনার এটা ঠান্ডা হয়ে যাবে। এটা তো লাইনটা কিন্তু আপনার বন্ধ করতে হবে না। তো বেশি কথা না বলে আজকে কিন্তু আমি আপনার ফার্স্টের যেটা আছে মিয়াকো 40 লিটার যেটা আছে, এটা দিয়ে কিন্তু আপনার দেখাচ্ছি। এটা হবে মিয়াকোর 40 লিটার। হ্যাঁ, মিয়াকো 40 লিটারটা হয়, এটা আছে যেটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কোনো মেটাল বডি, এটা বডিটা হবে মেটাল বডি এবং 100% কপার মোটর হবে, বা কপার কয়েল যেটাকে আমরা বলি, কপার কয়েল হবে। কিন্তু কপার কয়েলটা কিন্তু 1 বছরের কোম্পানি থেকে গ্যারান্টি থাকবে। কয়েল 1 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছর। এবং এখানে কিন্তু দেওয়া আছে ইনপুট লাইন এবং আউটপুট লাইন দেওয়া আছে, এবং এখানে কিন্তু আপনার টেম্পারটা বাড়ানো কমানোর কিন্তু অপশন দেওয়া আছে, হিটিং পয়েন্ট দেওয়া আছে এবং পাওয়ার পয়েন্টটা দেওয়া আছে। যখন আপনি লাইন দেবেন তখন পাওয়ার চলে আসবে, যখন আপনি এটা বাড়াবেন কমে তখন হিটিংটা চলে আসবে। আর এটা কিন্তু আপনার পয়লা অবস্থায় গিজারটা কিন্তু আপনার রিজার্ভ ট্যাঙ্কে থাকে। হয় না যে বাসার বাড়িতে অনেক টাইমে কারেন্টটা চলে গেছে, 5 ঘন্টা 6 ঘন্টা আপনার কারেন্টটা থাকবে না, তা থাকলে হবে কি আপনার কিন্তু গরম পানিটা ইনস্ট্যান্ট কল করেন সাথে সাথে পাচ্ছেন না, বা ইনস্ট্যান্ট গিজার কিন্তু পাচ্ছেন না। কিন্তু এগুলো কিন্তু আপনার রিজার্ভ থাকবে, আপনাকে 5-6 ঘন্টা আপনার ব্যাকআপটা দিতে পারবে এগুলোর ভিতরে আপনাকে। জি, এটা ভিতরের কি দেওয়া আছে, কি দিয়ে তৈরি? এগুলো ভিতর যেগুলো আছে ভাই, ভিতরে ভাই কয়েল দেওয়া, মূলত কয়েলটা কিন্তু সম্পূর্ণ আমি আগে বলছি কপারের হবে কয়েলটা, এবং এটা ওয়াটটা কিন্তু 2000 ওয়াট হবে। এটা হবে 2000 ওয়াট। 2000 ওয়াট, তার মানে অনেক দ্রুত পানিটা গরম হবে। জি। তো এটার দাম কত হবে? যা 40 লিটার নেবেন এটার প্রাইস থেকে মাত্র 13500 টাকা। এটা হবে 13500 টাকা হবে এটার। এরপরে আমাদেরকে কোনটা এরপর যেটা আছে, এরপর কিন্তু সেম জিনিস, যারা বড় চাচ্ছেন যে ভাই আমার একটু বড় প্রয়োজন আছে, বাসা বাড়িতে ফ্যামিলিতে লোকজন বেশি আছে, অথবা যে আপনার শুধু যে আপনি গোসল করার জন্য লাগাবেন তা না, আপনি চাইলে কিন্তু বেসিং কিন্তু লাইন টেন লাগাতে পারবেন। বড়র জন্য কিন্তু আপনি 40 লিটার 50 লিটার যেটা আছে এটা নিতে পারবেন। এটা কিন্তু একটা মেটাল বডি হবে সম্পূর্ণ, এবং কপার কয়েল হবে এগুলো। এটা হবে 50 লিটার হবে, বাকি সবকিছুই একই থাকবে, একই হবে, জাস্ট আপনার ইয়াটা বেশি হবে, 60 লিটারের ক্যাপাসিটি বেশি হবে। আর এটা রেট থাকবে 14500 টাকা। এটা রেট থাকবে 14500 টাকা। আর তারপরে যেটা আমরা 60 লিটারের একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ এবারে আছে 60 লিটার, মানে ফ্যামিলিতে অনেক লোকজন বা আপনার 2-3টে লাইন করবেন, তার জন্য কিন্তু 60 লিটার যেটা আছে এইটা কিন্তু তাদের জন্য। হ্যাঁ, যখন আমার দরকার আছে আমি একটু বড় সাইজে একটা দিয়ে আমি তো দুইটার কাজ করতে যাচ্ছি, হ্যাঁ 2 বাথরুমে একটা দিয়ে লাইন দেবো, তারা কিন্তু আপনি 60 লিটারটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এগুলোর ওয়াট সবই আবার একই হবে, ওয়াট একই হবে, 2000 ওয়াট হয়ে থাকে এগুলো। অনেক টাইমে দেওয়া থাকে অনেক গিয়ে 3000 3500 4000 এগুলো ফ্যাক দেওয়া থাকে, আসলে এগুলো শো করে না। যেটা মিয়াকো ব্র্যান্ডে আপনার যেগুলো দেওয়া আছে, আপনার কিন্তু ওইটাই পাবেন। তো এটার রেট কত হবে? এটা রেট থাকে মাত্র 15500 টাকা। এরপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত লিটারের হবে? এরপর যেটা আছে মিয়াকো অনেকটা আছে, এটা কিন্তু আপনার যেগুলো দেখে সবগুলো গোল খারাপ মডেল দেখেছি। হ্যাঁ, আর এই মডেলটা কিন্তু আলাদা। এটা হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, শেপটা আলাদা। ছোট প্রয়োজন 30 লিটারের প্রয়োজন আছে, বা 30 এর নিচে 25 থেকে সেগুলো কিন্তু দেওয়া যাবে। এই যে শেপ আছে, এই শেপটার মডেলটা হচ্ছে আপনার 30 লিটার, মিয়াকো 30 লিটার গিজার। হ্যাঁ, এটা কিন্তু আপনার ইনপুট আউটপুট লাইনটা কিন্তু নিচে, আর এটা কিন্তু আপনার দেওয়াল এভাবে সেট হবে।
দেয়ালে খারাপ হবে সেট খারাপ হবে সেট হবে। এটা কিন্তু আপনার সামনের সাইডে থাকবে। আর এটার বডিটা কি হবে? এটা বডিটা ফাইবার বডি হবে। এটা হবে ফাইবারের বডি, কিন্তু মালের কোয়ালিটি ভিতর যেটা ভিতর কিন্তু মেটাল থাকবে। মেটাল থাকবে। তো এটার রেট কত হবে? এটা রেট থেকে মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা। জি। এরপরে তো পাশাপাশি আমরা আরো বিভিন্ন ব্র্যান্ডের দেখতে পাচ্ছি, এগুলো কোনটা কি হবে? ব্র্যান্ডের পেপার যেটা আছে এখানে কিন্তু আমাদের মিডিয়া আছে, যারা কম দামে বিক্রি করতেছেন ভাই আমার বাজেট হবে কম মিডিয়া। আছে। এরপর অনেকে বললেন যে ভাই আমার একটু বাজেট কম আছে, কম বাজেটের ভিতরে ভালো মানের দেন, তাহলে আমাদের কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আছে, মিডিয়া আছে, এডস্টোন আছে, হ্যাভেলস আছে, গাজি আছে, বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন টাইপের বিভিন্ন প্রাইসের আছে, আপনারা কিন্তু দেওয়া যাবে। এই যেমন এডস্টোনে একটা মডেল আছে, হ্যাভেলসের মডেল আছে একটা, হ্যাভেলসের প্রতিটা মডেলই আমাদের কাছে পাবে। এছাড়া আমি আপনাকে আগে দেখাই দিই, এখানে কিন্তু গাজির বিভিন্ন মডেল আছে, 30 লিটার, 20 লিটার, 25 লিটার, ছোটো সাইজের দরকার ছোটো সাইজে দেওয়া যাবে। গাজি একটা আপনার ছোটো সাইজের আছে, এটা যেটা আছে এটা রেট হচ্ছে 10,500 টাকা। মানে ক্যাপসুল আকারের যেটা আছে এটা কিন্তু রেট থাকবে 10,500 টাকা। আমি দেখাই দিলাম জাস্ট ভিডিওর সুবিধা আছে, আপনাদের নেওয়ার সুবিধা আছে। তো কাউসার ভাই, আর এটার যেহেতু মিয়াকো হোলসেল জোন, এখানে থেকে আমরা জানি যে সবসময় হোলসেল রেটটাই বলা হয়। জি জি। তো খুচরা যদি আমাদের ভিউয়ার্সরা কেউ নিতে চায় এক পিস, সেক্ষেত্রে তাদের ডেলিভারি চার্জ এবং ফিটিংটা কিভাবে? যে খুচরা যদি এক পিস নেন সেক্ষেত্রে আপনার রেট যেগুলো বলছি ওটা, এবং রেটের সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে এবং ফিটিং চার্জটা কিন্তু এর সাথে অ্যাড হবে। ফিটিং চার্জটা এর সাথে ফিটিং অ্যাড চার্জ, হবে। ডেলিভারি চার্জ। তো কাউসার ভাই, আমাদের ভিউয়ার্সরা যদি আমাদের কাছ থেকে এই গিজারগুলো নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে? অবশ্যই যারা গিজারগুলো নিতে চাচ্ছেন, যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন দেওয়া যাবে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার ডেলিভারি দেওয়া যাবে। এবং যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তার জন্য আমাদের শোরুমের ঠিকানা ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নম্বর 9697, মিয়াকো হোলসেল। মিয়াকো হোলসেল জোন। তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই আমাদেরকে এত সুন্দর কিছু গিজারের কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে গিজারগুলো নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, অথবা শোরুমে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে কি ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।